ফ্রিজ আর একটা এসি নিলাম। এই হলো বার্থডের গিফট। দিস ইজ আওয়ার নিউ রেফ্রিজারেটর। সকাল সকাল হচ্ছে কড়াইশুটির কচুরি, তাই তো? হ্যাঁ, কড়াইশুটির কচুরি। এটা একবারে কড়াইশুটি দিয়ে মেখে নিয়েছো না মা? হ্যাঁ হ্যাঁ। পুর দেয়নি আর? হ্যাঁ, এটা হলে কি তাড়াতাড়ি হয়ে যাবে? তাড়াতাড়ি হয়ে যায়। পুরেরটা ঝামেলা। এটা মশলাপাতি দিয়ে ময়দাটাকে পুরো মেখে। হ্যাঁ, এটাও খেতে ভালো লাগে। এখন বাজে 8:30। আর পাপাইকে দেখো পুরো একদম চাদর মুড়ি দিয়ে নিয়েছে। ঠান্ডা কিন্তু অত নেই, কিন্তু ফগি ওয়েদার, পুরো কুয়াশায় ঢাকা। ওই জন্য ঠান্ডা। সকাল 8:30 বাজে, কিন্তু দেখে মনে হবে কি 6:30 বাজে, বলো? 7টার দিকে তো পুরো বাইরেটা অন্ধকারই ছিল। আর আমাদের গ্রামটা একটু দেখাও, ব্যাক ক্যামেরা করে দেখাও আমাদের গ্রামটা। এই তো। সো ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল, ওয়েলকাম টু এ নিউ ব্লগ। প্রথমেই বলো তো তোমরা সবাই কেমন আছো? শীতের সকালে সবাই নিশ্চয়ই কম্বল গায়ে দিয়ে মুড়ি দিয়ে রয়েছো। এই সকালবেলা কম্বল থেকে বেরোনো কিন্তু একটা টাফ জব। তো আমরা তো অনেকক্ষণ আগেই উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আমি উঠেছি আজকে 7টার মধ্যে, আর এই মহাশয়কে ডাকতে 8টায় উঠলেন। আমাদের মর্নিং ড্রিঙ্কও নেওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট কিন্তু আজকে বিশালই ইয়াম্মি, জমিয়ে ব্রেকফাস্ট হবে। দেখ চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তোমরা চেক করতে থাকো, আশা করি ভালো লাগবে। কিরম ঠান্ডা! এই যে আমাদের তুলসী মঞ্চ। দেখো শীতের সকালে বেশি মানুষজনও দেখা যাচ্ছে না। এই হলো আমাদের বাড়ির সামনের রাস্তা, আর এই হলো আমাদের বাড়ি। আমাদের বাড়িতে না আগে অনেক গাছ ছিল, এই আমফানের জন্য সব ঝড়ে ভেঙে পড়েছে। এখন আর অত বেশি গাছ নেই, কিন্তু আগে অনেক বড় বড় গাছ ছিল, বলো? এখানে কতগুলো আম গাছ ছিল জানো এই জায়গাটা? শুধু কাঁঠাল গাছটা আছে। আগে তো আরো গাছ ছিল, সবেদা গাছ, কুল গাছ, সব ভেঙে গেছে আমফানে। নারকেল গাছ, কিছু কাঁঠাল গাছ দাঁড়িয়ে আছে। বেশ ফুলকো হচ্ছে তো। কড়াইশুটি কি সিদ্ধ করে মেখে নিয়েছো? ক্ষেতের বেগুন কে দিল? বাহ, বেগুনের টেস্টই আলাদা। লতি, প্রচুর লতি হয়েছে কিনা বলছেন, এখনো ছাড়েনি, সবে ছাড়বে। আর আমি, হ্যাঁ মা, ও চলো। আর আমি তো হ্যাঁ বাড়ছি। আমি তো বৃক্ষ চাষি। আমি জিজ্ঞেস করেছি কি ওল হয়েছে, বলছে ওল তো সবে লাগাবো এখন। গ্রামে থাকার এটাই একটা প্লাস পয়েন্ট যে সবকিছু চাষের জিনিস খাওয়া যায়। অ্যাকচুয়ালি কি বলতো, আমি না রেগুলার ব্লগ করতে পারছি না, এখানে নেটওয়ার্কের ভীষণ ইস্যু। মানে ব্লগে আপলোড হয় না, ভিডিওয়ে আপলোড হয় না, ওর জন্য আমি রেগুলার ব্লগও দিতে পারছি না। এর ওয়েদার পুরো একদম কুয়াশা চারিদিকে, তার সাথে যদি এরকম কচুরি হয়, কচুরি। তোমার আরো নিও। হ্যাঁ, একটু ঝোলের গুড় দেবো, পরে নিচ্ছি। এর সাথে আবার খেজুরের গুড়। শীতে সবকিছুই খাওয়া হলো, নলেন গুড়ের সন্দেশ থেকে, রসগোল্লা থেকে, পায়েস থেকে, পিঠে থেকে সবই খাওয়া হয়েছে। শুধু কড়াইশুটির কচুরিটা বাকি ছিল, সেটাও আজকে খেয়ে নিই। ফাটাফাটি ব্রেকফাস্ট। চলো। আমার মা বলছে এর সাথে নলেন গুড় নিতে। কচুরি, আলু ফুলকপির তরকারি, তার সাথে আবার মা দিয়েছে খেজুরের গুড়। আর এই হলো পাপাইয়ের থালা। পাপাই আর মানে তর্স হইছে না ওর, কতক্ষণে খাবে কি ফাটাফাটি। আর খেজুরের গুড়টা যা লাগছে না, শীতের আইডিয়াল ব্রেকফাস্ট। আমাদের পাড়াতেই একজন তৈরি করে, ওদের খেজুর গাছ আছে অনেক। তাই? আমি টাটকা নিয়ে আসি ওদের থেকে, সকালে বাবাকে নিয়ে আসছে। এত সুন্দর গন্ধ খেজুরের গুড়ের। এই হলো বার্থডের গিফট। আর যার বার্থডে সে এখন ভিডিওতে আসবে না, সে এখন সেজে গুজে নেই। হ্যাঁ, এই কিছু কর না, না ওপেন করো, আনবক্সিং করো। ওপেন করতে কতক্ষণ? কি সুন্দর তো। এটা কোথা থেকে নিয়েছো গো? ফ্লিপকার্ট না মিন্ত্রা? ফ্লিপকার্ট। বাহ, সুন্দর হয়েছে। দেখো এই একটা কুর্তির কালারটা এত সুন্দর,
মানে ওই পিত্তি কালার বলে না, কালারটা আমি ঠিক মানে বলতে পারছি না সেই কালার। আর এই দুপাশে দুটো নট আছে দেখো। আর এই একটা ড্রেস, এই দুটো ড্রেস দিয়েছে। যার বার্থডে তার হাজবেন্ড তাকে দুটো ড্রেস দিয়েছে। তেলাপিয়া মাছ আজকে। এটা কাটা মাছ? কাটাবো না। এটা কি কাতলা না রুই গো? কাতলা। দেখো এরকম ঝেঁকে ধরেছে বিড়াল। এদের জ্বালায় মাছ ধোয়া দায়। আমরা সবাই রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আমি, পাপাই আর বাপি। বাপি মাস্ক পরেছে দেখো। কি মাস্ক খুলবো? না না, মাস্ক খুলতে হবে না। ঠিক করে পরনি সেটা বলছি। ও এখন আবার একটু রোদ উঠেছে বলো। এখন ঠান্ডাটা অত নেই। বাজার করতে অনেক কিছু কেনাকাটাও আছে। সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি, কিন্তু বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, 10:45 বাজে। টাটা। ঘুরে ঘুরে পুরো ঝোড়ো কাক হয়ে গেছে। আর এখানে রাস্তায় বেরোলে চুল আর চুল থাকে না, ধুলো বালিতে। বাড়ি গিয়ে আজকে মনে হচ্ছে শ্যাম্পু করতেই হবে। এখন আমাদের কাজ মেটেনি, তো এখন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি। কিছু কেনাকাটার এখনো বাকি রয়েছে। চলো, তোমরা তো সবই জানতে পারবে এরপর। ওই আবার 1 মিনিট, এই 1 মিনিট করে বাকি কাজগুলো করে রয়েছে। এইটা হচ্ছে তোমার, এটা ওই 3 স্টারটা। বাপি দেখে নাও, এটাই 2 স্টার, সেম 2 স্টার। এটার প্রিন্টটা আলাদা। সব ইনস্টল করে দেবো। এটা কিসের? ডাইকিনের এটা। দেখতে একই রকম। এটা 3 স্টার ডাইকিন ডেটন, আর এটা ডাইকিন ডেটন 5 স্টার। এটা 5 স্টার। হ্যাঁ, এটা 5 স্টার, এটা 3 স্টার। দুটোই ডেটন। ক্যারিয়ারের 5 স্টার। এটাও ডেটন, তাই তো? দেখতেন ডেটন 5 স্টার। আচ্ছা, 12 মানে 1 টন। এটা ক্যারিয়ার আর আপনার এলজিতে আচ্ছা। 8 তো আমাদের ফাইনাল হলো মোটামুটি। একটা হচ্ছে এলজি। রোদে আর ধুলোয় ঘুরতে ঘুরতে অবস্থা কাহিল। তাও মোটামুটি একটা ফাইনাল হলো। কি নিলাম কি না তোমাদের একটা ফ্রিজ আর একটা এসি নিলাম। আমার চুলের অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে। পুরো সজেরোর কাটার মতন খাড়া হয়ে গেছে। কিছু বাজার করা হলো, খালি ব্যাগ নিয়ে গেছে, খালি ব্যাগ নিয়ে গেছে। বাজে 2:10। মানে আজকে যে কি অবস্থা, বাড়িতে ঢুকলে আমাদের যে কি হবে। অবশ্য জিনিসপত্র, হ্যাঁ খেয়ে নিতে বলেছে। অবশ্য অনেক কিছু কেনাকাটাও হয়েছে। কি কিনেছি সব বাড়িতে যখন ইনস্টল হবে যাবে, তোমরাই দেখতে পারবে। আর 5 কেজি ধুলো খেয়েছি আমরা কম করে। আমার চুল নতুন হেয়ার স্টাইল হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে ধুলোয়। শ্যাম্পু করতে হবে। এখন আর শ্যাম্পু করার সময় পাবে না, না করলে আমার মাথা চুলকাবে। স্নান করে খেতে খেতে আজকে 3টে বাজবে। আজকে লাঞ্চে আছে চিকেন কষা, এটা কি ডাল? মুসুরির ডাল, টমেটোর চাটনি, বেগুন ভাজা, আর প্লেন রাইস, আর আলু ভাজা আছে কৌটায় আমাদের। এই তুমি ভিডিও করতে থাকো, আমি খেতে থাকি। হ্যাঁ খাও। বাজে 9:30, 9:30 নাকি 3:30? রাত্রে বাজবে। এত লেট হয়ে গেছে আজকে। ও ডাল এখন দিচ্ছ কেন? আরে ডাল দিয়ে ভাজাতে গিয়ে লাস্টে মাংস দিয়ে খা। না, লাস্টে ডাল খেতেই হবে একটু। আচ্ছা সে খাবি। বাস। এইটা বাজার থেকে আসে, এইটা ওরা নিয়ে বাজারে বেচে। আর এখানে মোট কথা টাটকা সবজি খেতে পারবে। হ্যাঁ, এটা হলো আমার মায়ের স্টুডেন্ট, মা এখন পড়াতে বসেছে। সাবধানী, মানে রাস্তাঘাটে চলতে গেলে সাবধানভাবে চলতে হয়। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে উনি খেতে বসেছেন পায়েস। ঠিক আছে, শেষপাতে নলেন আমি একটু পায়েস দেখাও, একটু পায়েসটা টেক্সচারটা। এই হচ্ছে পায়েসের টেক্সচার। ও লাল লাল নলেন গুড়ের পায়েস। আর আজকে 4টের সময় খেয়ে উঠেছি। আমার শ্বশুর বাড়িতে 1টার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ, আজকে লেট, মানে আজকে প্রচন্ড লেট হয়েছে। লেট, আর মানে অনেকটা লেট হয়ে গেছে। 4টে বেজে গেছে প্রায়। ধরে চলো। অ্যাকচুয়ালি এই দোকান ওই দোকান করতে গিয়ে ধরে চলো। অনেকটা লেট হয়ে গেছে। ঠিক আছে? আর ফ্রিজ, তারপরে এসি, এগুলো তো মানে একবার দেখলেই কেনা যায় না, একটু দেখে একটু দাম দর করে কিনতে হয়।
সাবধানে ওই করতে করতেই লেট হয়ে গেছে। আমি এখন না, এখন আর ঘুমাবো না, এখন ঘুমালে খুব মুশকিল। ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। আচ্ছা খাও। আর পায়েসের কুক হচ্ছে এই যে, এখন না বেশ অনেকটা মানে চারিদিকটা মেঘ মেঘ করে আছে, কুয়াশা আজকে সারাদিনে, আজকে কুয়াশা কুয়াশা। আর এদিকে এত গাছপালা না, মানে যার জন্য আরও ছাওয়া সব সময়, তো সেই জন্য বেশ একটা অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। রোদটাও চলে গেছে একটুখানি ওই তো উনি ঢুকিয়ে দিয়ে যাবে। চলে এসছে আমাদের নতুন ফ্রিজ আর এসি। কোন জায়গা রাখবে? এটা ওপরে নিয়ে যেতে হবে একবারে। এটা আমি একাই করব। কি পারবি? হ্যাঁ এটা ওইটা ঠিক আছে। এটা আউটারটা না ওটা? হ্যাঁ ওটা সাবধানে রেখো, ওই সানসেটের ওপর রেখো, নিচে রেখো না। এটাই মনে হয় মেন ওয়েট না, আউটারটা। মেশিনটার অত ওয়েট না। এই হলো আমাদের নতুন ফ্রিজ। অভাব না, বাঁ হাত এদিক লাগা, ডান হাতে আমার হাত দেখে দেখো, আমার হাত সমবাদ। ঠিক আছে। ঠিক আছে। হয়ে গেছে তোমার, বেরোচ্ছ? তো আমাদের নিউ রেফ্রিজারেটর আর নিউ এসি সবই চলে এসছে, কিন্তু কোনোটাই এখনও ফিট করা হয়নি। দেখলে এলজির এসি, সরি এলজির ফ্রিজ আর কেরিয়ারের এসি ফিট করার সময় তোমাদের তো দেখাবোই। টেকনিশিয়ান তো এখনো আসেনি, আর পাপাই এখন আবার ওই দোকানে যাচ্ছে, কিছু ফর্মালিটি আছে। চলো নিচে যাবে তো, চলো। So this is our new refrigerator LG'র। তো এটা হলো ইনসাইড। ডবল ডোরের নিয়েছি। এটা হলো ফ্রিজ আর এটা হলো ফ্রিজার। এটা কনভার্টেবল আছে। তো এই হলো পুরো ডবল ডোরের ফ্রিজ। এটা 260 লিটার। ফ্রিজটা দেখতে কিন্তু খুব সুন্দর। গুড ইভিনিং। সন্ধ্যাবেলাটা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ওর জন্য আর কথা বলা হয়নি। তোমরা তো দেখলেই আমাদের ঘরে দুটো ইলেকট্রনিক আইটেম আসলো। তো একটা ফ্রিজ আর একটা এসি। ফ্রিজটা তো তোমাদের দেখালাম, দুটো আইটেমই ভীষণ দরকারি ছিল, ভীষণই প্রয়োজনীয় ছিল। ফ্রিজটা আমাদের আগেই ছিল, কিন্তু আমরা এখানে আসার কিছুদিন আগে একটা বাজে ইনসিডেন্ট হয়ে গেছিলো, শর্ট সার্কিট হয়ে আমাদের পুরনো ফ্রিজটা একদম পুড়ে গেছিলো। তো খুবই দরকার ছিল ফ্রিজটা। তো রোজই ভাবছিলাম কিনবো, সময় সুযোগ হচ্ছিল না। তো ফাইনালি আজকে কী হলো আবার, কিনেই নিলাম। কিন্তু ডেলিভারি দিতে দিতে একটু লেট করে দিল, সন্ধ্যার সময়ই আসলো। আর এসিটাও দরকার ছিল, তো দুটোই হয়ে গেল। আমার লাইটটা এরকম কাঁপছে কেন? তো এই হলো ব্যাপার। আর সন্ধ্যার দিকে একটা এমন একটা জিনিস ঘটে গেল, ফ্রিজ আর এসি তো আসলোই, একটা আনন্দের মোমেন্ট। কিন্তু তার সাথে সাথে আমার কাকায়ের শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়ে গেল, ওর জন্য আর সব কিছু হচপচের মধ্যে তোমাদের সাথে কথাও বলতে পারিনি, আর মনটাও ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো ফাইনালি কাকায়ের শরীরটা ভালো আছে। টেকনিশিয়ান চলে এসছে, এখন এই ফ্রিজটা ইনস্টল করে দেবে। ফ্রিজের নিচে স্ট্যান্ডটা এখন সেট করা হচ্ছে। এই ফ্রিজটা তোলাও বিশাল চাপ বাবা, প্রচন্ড ওয়েটি। আচ্ছা, এটা কতক্ষণ পরে চালু করা যাবে? কতক্ষণ পরে? 3 ঘন্টা। 3 ঘন্টা পরে।
না ওই কম্প্রেসারের যে অয়েল থাকে না, অয়েল উঠে যাচ্ছে গাড়িতে আস্তে আস্তে, গাছগুলো উঠে যায়, চোখ ফেলে যাবে মেশিন। কটা বাজে দেখো? কটা ওই বিষয় ঘুরে গেছে তোমার কাছে? 7:40। ও মানে ধরো 1 ঘন্টা 2 ঘন্টা হতে চলবে। পাপাই পায়ে গিয়ে দিয়েছে নমস্কার করার জন্য। তো একটু রোগা হও। এই হলো আমাদের বার্থডে গার্ল। আমি কোনো ভিডিওতে আসতে চাই না, এমন একটা কথা বলবে এটা আমার প্রথম থেকে হবে। আচ্ছা এই হলো আমাদের আজকের বার্থডে গার্ল। আসো, ফলো ফুলো দুধো নাহাও, কি বলে? দুধো নাও পুতো ফেলো। দুধো নাহাও পুতো ফলো। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। বাবা ওটা দেখো, সব বিপদ কাটতে গেল। দাদা দিল, দাদা এটা জেঠু, জেঠু দিল। জেঠু না মামনি। ঠ্যাংটা বার করো। এই তো কোথায় গেল? এই দাঁত। বাবা এদের লেপের থেকে আজকে হচ্ছে তুমি তোমার পছন্দের একটা কিছু কিনে নিও। না আলাদা, তুমি আলাদা। না, তুমি তোমার পছন্দের কিছু একটা আমাকে কিনে দিও। না তুমি কিনে নিও। এটা হচ্ছে আমার বোন, তার আজকে জন্মদিন, যে সারাদিন ছিল না, যে সারাদিন ছিল না। ওর জন্মদিন আমরাই খাওয়া দাওয়া হ্যাঁ, ওর জন্মদিন আমরা খাওয়া দাওয়া করেছি, আর ওর জন্মদিন আজকে ও ওর অফিসে গিয়ে বকাও শুনেছে। ও বলার দরকার ছিল। না, ও বললো একটা কি, ও মানে ভুল অ্যান্সার করেছে, ওই জন্য। কি আমি ওরে কিচ্ছু বলিনি, ফালতু বকছে। কি? ওর কাছে নিজের মতো নিজে সাজিয়ে দেয়। কি অ্যান্ডের জায়গায় বাট বসিয়েছে। আচ্ছা বোঝো, আমি কি ওখানে কি আমি পড়াশোনা করছি ওখানে? বন্ধ করো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। সাদা বেলুন তাহলে আমাদের এখন জন্মদিনের পার্টি, তাহলে কি এটা কি জন্মদিনের খাওয়াটা হচ্ছে? হ্যাঁ, খাওয়া হচ্ছে জন্মদিনে। আচ্ছা, কি কি আছে আজকে? সেম মেনু। একই বেগুন ভাজা, ডাল, খিচুড়ি, চাটনি, চাটনি, খিচুড়ি? পাঁপড়, মিষ্টি, লেডিগিনি, পায়েস। মন আবার মাংস। মন আবার ভুলভাল কথা বলে। হ্যাঁ, খাও। বকাটা দেবো? বেগুন ভাজা, আলু ভাজা, পেঁয়াজের ডাল। কি অবস্থা দেখো, যার জন্মদিন আলু ভাজা দিয়েছে? সে নেই, সে ঘুমোচ্ছে। আমাকে বলতেই দিলে না মেনুটা। আচ্ছা বলো, দেবো এখানে? বলো। দুপুরে যা ছিল তাই, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, হুম, মুসুরির ডাল, মাংস, পায়েস, মিষ্টি, এই আরো কিছু অ্যাড হয়েছে। ভাবছি তুমি ভিডিও করো, আমরা খাই। হ্যাঁ, আমি বসবো না খেতে। বাজে 10:30 আর এই জাস্ট আমরা খাওয়া দাওয়া করে উপরে আসলাম। এখন দুজনের চোখ বন্ধ হয়ে আসতে, আজকে দুপুরে না একটু রেস্ট হয়নি, এমনি এসেছি লেটে। ওই ফ্রিজ টিভি ওইসব চুজ করে কিনে আনতে আনতেই লেট হয়ে গেছে। তারপরে এসে 4টের সময় খাওয়া দাওয়া করলাম, তোমরা দেখলে। আর রাত্রে না তাড়াতাড়ি খেয়ে নিয়েছি 10টার মধ্যে, আর রাত্রে আজকে ভাত ছিল। আর জন্মদিনের কিছুই ফুটেজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেক কাটিং টাটিং, কারণ তখন আমরা ওই ফ্রিজ ইনস্টলেশনে এসেছিল, তারপর পাপাই বাইরে গেছিলো, তারপর আদার্সও কিছু কাজ ছিল, হঠাৎ করে কাকার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্যই আর মানে সত্যি কথা বলতে বার্থডেটাও সেইভাবে সেলিব্রেট করা হয়নি, বলো। আর আমাদের মাথায়ও ছিল না ওইভাবে ভিডিও করব, কিছু করব, মানে ওই মজাটাই মাথা থেকে বেরিয়ে গেছে। ফ্যামিলির একজন অসুস্থ হলে যেটা হয়। তো যাই হোক, আমাদের ফ্রিজটা কেমন হয়েছে জানিও। নতুন ফ্রিজ আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি। এলজির না, এলজির 260 লিটারের ফ্রিজ। আর আমাদের এসিটা যেন কিসের, আমাদের এসি হচ্ছে ক্যারিয়ারের 5 স্টার এসি। যখন ইনস্টল করবো তোমরা তো দেখতেই পারবে। তো চলো, অনেক বক বক হলো আজকের মতন, টাটা, বাই বাই, গুড নাইট। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা, গুড নাইট।